লঞ্চ হওয়ার আগে Realme 9 Pro এবং 9 Pro Plus এই দুটো স্মার্টফোনের আনবক্সিং ভিডিও চলে এসেছে আর এখান থেকে আমরা জানতে পারছি কেমন ডিজাইনের সাথে চলে আসবে Realme এই 9 সিরিজের স্মার্টফোনগুলো। সো হেই গাইস, শান্ত হিয়ার। Realme নিজে বর্তমানে একটা অফিসিয়াল ভিডিওর মাধ্যমে 9 Pro Plus স্মার্টফোনটার ডিজাইন সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিয়েছে। এই ফোনটার পেছনের ডিজাইনটা হয়তো সকলেরই পছন্দ হবে আর এখানে কালার শিফট করার টেকনোলজিকে ইউজ করেছে Realme। পেছনে প্লাস্টিকের ব্যাগ থাকলেও লাইটের ধরন অনুযায়ী ফোনটার পেছনের কালারটা কিছুটা শিফট করবে। আবার আপনারা এমনটা ভাবেন না যে ভিভোর V20 সিরিজের মতো একেবারেই কালার চেঞ্জ হবে। তাছাড়া 90 হার্জের ফুল এইচডি রেজলিউশনের অ্যামোলেড প্যানেল ডিসপ্লের সাথে আসবে Realme 9 Pro Plus স্মার্টফোনটা। এই ফোনটার ডিসপ্লে সাইজ হবে 6.43 ইঞ্চি আর এখানে আপনারা কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশনের দেখা পেয়ে যাবেন। 9 Pro Plus স্মার্টফোনটার ডিসপ্লের একদম কর্নারের সাইডে পাঁচ হোল কাটআউটের মধ্যে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দেখা পাওয়া যাবে। ফোনটার পেছনে ফ্ল্যাগশিপ টাইপের 50 মেগাপিক্সেলের সনির ক্যামেরা সেন্সর থাকবে, যেটা হচ্ছে গিয়ে IMX766 সেন্সরটি। আর এই সেন্সরটা এর আগে হুয়াওয়ে, ওপ্পো সহ আরো বিভিন্ন ধরনের ব্র্যান্ডগুলো তাদের ফ্ল্যাগশিপ ক্যাটাগরির স্মার্টফোনে ইউজ করেছিল। তো মিডিয়াটেক ডাইমেনসিটি 920 চিপসেটের সাথে এই ক্যামেরা সেন্সরটা খুব ভালোভাবে সিঙ্ক করানো পসিবল এবং এখান থেকে সুন্দর সুন্দর ছবিগুলো তোলাও পসিবল, বিকজ এই ইমেজ সেন্সরটা অনেক বেশি লাইট ক্যাপচার করতে পারে। তাছাড়া লো লাইটে নাইট মোড ছাড়াই খুব ভালো ভালো ছবি তুলতে পারা পসিবল হবে 9 Pro Plus স্মার্টফোনটি দ্বারা। বলছিলাম প্রসেসর সম্পর্কে, গত ভিডিওতে বলেছি যে মিডিয়াটেক ডাইমেনসিটি 920 চিপসেটের সাথে চলে আসবে Realme এই 9 Pro Plus স্মার্টফোনটা। তো এখন সেটাই হয়েছে। এর আগে Redmi Note 11 Pro Plus এবং Note 11 Pro যেটা কিনা চাইনিজ মার্কেটে লঞ্চ হয়েছিল, সেই দুটি ডিভাইসে আমরা এই চিপসেটটাকে দেখেছিলাম। আর এই চিপসেটটা আসলে বাজেট অনুযায়ী খুব পাওয়ারফুল, যার মাধ্যমে কিনা অনেক ভালো গ্রাফিক্সে পাবজি আর ফ্রি ফায়ার গেমগুলো খেলা পসিবল। তাছাড়া রেগুলার ইউসেজেও এই চিপসেটটা তেমন কোনো প্রবলেম করবে না। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, Realme 9 Pro Plus স্মার্টফোনটাতে সুপার অ্যামোলেড প্যানেলের পাশাপাশি আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে আর সেখানেই হার্ট রেট মনিটর করার জন্য সেন্সরকে ইউজ করেছে Realme। এটা আসলে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের জন্য যে ক্যামেরা সেন্সরটা ইউজ করা হয় সেটা দ্বারাই কাজ করবে। তো এই ফিচারটার মাধ্যমে Realme তাদের স্মার্টফোনকে কিছুটা ইউনিক ভাবে প্রেজেন্ট করবে, এটা হয়তো আপনারা বুঝতেই পেরেছেন। Realme 9 Pro Plus স্মার্টফোনটাতে থাকবে 6GB আর 8GB র্যামের ভেরিয়েন্ট আর এখানে 5 থেকে 7GB পর্যন্ত মেমোরিকে এক্সটেন্ড করার সুবিধা রয়েছে। তো আপনারা ভার্চুয়ালি 13 থেকে 15GBর র্যামকে ইউজ করতে পারবেন। তাছাড়া 128GBর UFS 2.1 এর ইন্টারনাল মেমোরির সাথে আসে Realme 9 Pro Plus স্মার্টফোনটা। এই ফোনটাতে রয়েছে হাইব্রিড সিম স্লট। আর হ্যাঁ বন্ধুরা, Pro Plus স্মার্টফোনটাতে ডুয়াল স্টোরেজ স্পিকার রয়েছে। তাছাড়া এই ফোনটার ডিসপ্লেটা Realme 9 Pro স্মার্টফোন থেকে মাচ বেটার। এছাড়াও উন্নত কোয়ালিটির ভাইব্রেশন মোটর অর্থাৎ হ্যাপটিক ফিডব্যাকের দেখা পাওয়া যাবে Realme 9 Pro Plus স্মার্টফোনটাতে। 4500 mAh এর ডুয়াল সেলার ব্যাটারির পাশাপাশি 65 ওয়াটের চার্জিং স্পিডের সাথেই Realme 9 Pro Plus স্মার্টফোনটা আসে। তো এই কারণে আপনারা হয়তো জানেনই যে 30 থেকে 35 মিনিটের মধ্যেই 9 Pro Plus স্মার্টফোনটাকে ফুললি চার্জ করা পসিবল। এছাড়া ডার্ক মোডে ইউজ করলে একদিনের মতো ব্যাটারি ব্যাকআপ দিয়ে দিবে 9 Pro Plus স্মার্টফোনটা। আর এই ফোনটার ডিসপ্লে অ্যাডাপটিভ রিফ্রেশ রেটকে সাপোর্ট করে। তো এর আগে লিক অনুযায়ী লঞ্চ ডেট সম্পর্কে জানা গিয়েছিল যে 9 Pro এবং 9 Pro Plus এই দুটি স্মার্টফোন 15 ফেব্রুয়ারি আসছে। তবে Realme আজকে অফিসিয়ালভাবে কনফার্ম করে দিয়েছে 15 নয় 16 ফেব্রুয়ারি গ্লোবাল মার্কেটে লঞ্চ করা হবে Realme 9 Pro সিরিজের দুইটা স্মার্টফোনকে। সো গ্লোবাল সহ ইন্ডিয়ান মার্কেটও এই ফোনটাকে আমরা এই ফেব্রুয়ারি মাসের শেষ অবধি দেখতে পেয়ে যাব। তো ইন্ডিয়ান মার্কেটে শুধুমাত্র 20 থেকে 23,000 রুপিতেই পাওয়া যাবে Realme 9 Pro Plus স্মার্টফোনটি। এছাড়া বাংলাদেশের মার্কেটে 25 থেকে 30,000 টাকার মধ্যেই আমরা Realme এই মিড বাজেট ক্যাটাগরির প্রিমিয়াম স্মার্টফোনকে দেখতে পেয়ে যাব।